রাতের বেলা ব্লগ স্টার্ট করছি, ভাবলাম যে ডেইলি লাইফ ব্লগ মেক করা যাক। তো ভেবে দাও, সফলতার মাঝে পানি ঢালতেছি। এখানে কি বিভিন্ন অসুখ বিসুখের চিকিৎসা হয়? হ্যাঁ, কি সমস্যা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহতাদিন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এখন গত সময় বাজে 7টারও বেশি। আমরা আজকে রাতের বেলা ব্লগ স্টার্ট করছি, ভাবলাম যে ডেইলি লাইফ ব্লগ মেক করা যাক। আর আমার লাইটম্যান একবার লাইট এদিকে নিতেছে, আরেকবার এদিকে নিতেছে। তো ঠিক করে একটু ধরো, আজকে আসলে আমরা একটু বারবিকিউ পার্টি করব। এই ভাই এরকম কেন করতেছ? আজকে আমরা বারবিকিউ পার্টি করব আর সবাই ফ্রেন্ডরা মিলে একটু মজা মাস্তি করব আর আপনাদেরকে ডেইলি লাইফ ব্লগ মেক করার ট্রাই করতেছি। লাস্ট ব্লগ আপনারা মোটামুটি ভালোই রেসপন্স দিয়েছেন, খারাপ না। সো এখনও যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটা সাবস্ক্রাইব মেরে দেন। আর আজকে আমার সাথে কে কে আছে এক নজরে দেখে আসতে চাই। হোয়াটসঅ্যাপ ফাহাদ, কি অবস্থা? আই এম ভেরি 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 গুড। কেমন আছো বলো? আজকে কি করতে যাচ্ছি আমরা? আজকে আমরা বারবিকিউ পার্টি করতে যাচ্ছি। এর প্রায় 50% রেসপন্স হচ্ছে আমার, আর 50% দিছে আমার বন্ধু বান্ধব 5-6 জন মিলে। হ্যাঁ মানে টাকা পয়সা নাকি? হ্যাঁ, টাকা পয়সা। তুমি এটা বুঝতে চাইছো, তুমি ঠিক করে বলো কি রেসপন্স। আর জিনিসটা বুঝে বলো। আর তুমি পাঞ্জাবি কেন পড়ছো? পাঞ্জাবি পড়ছি আজকে, ভালো লাগতেছে। শুক্রবার নাকি? হ্যাঁ, এই জিনিসটা বলতে পারো না, মানে তুমি নামাজ পড়ো নাই ব্রো। তুমি এটা কি বলতেছো? শুক্রবার একটা জুমার দিন, যদি জুমার দিনে যদি নামাজ না পড়ি, আল্লাহ কি এটা আমাদেরকে মানে কি করবে? গুরুজ দিবে যে 7 দিনে এক ওয়াক্ত পড়া ব্যক্তি। না না, তুমি এটা রং করতেছো। তোমার জন্য আমি মাগরিব পড়তে পারি নাই। ও মাই গড। তা না হলে আমি ফজরের টাইমে হয়তো একটা হালকা করে একটা ঘুম দিছি, কিন্তু জোহর আসর দুটোটাই পড়ছি। মাগরিব তোমার জন্য পড়তে পারি না, হিসাব পড়তে পারি না। এখন আমরা চলো, আমরা বারবিকিউর জন্য কিছু আমাদের জিনিসপত্র কিনতে হবে, ওগুলো কিনতে যাই। আর এইদিকে আমাদের ফ্ল্যাশ লাইট ম্যান আছে, যদিও ওনাকে সুন্দর করে দেখা যাচ্ছে না। তো ফাইনালি আমরা আমাদের যে বারবিকিউ পার্টির জন্য, এটার জন্য আমাদের টক দুটো নিলাম। আর এখানে এসে এখন পরোটার অর্ডারটা দিলাম। আর আমার ক্যামেরার পিছনে আছে ফাহাদ। সো আমাদের একটু ব্যস্ত যাচ্ছে সময়টা, কিন্তু আশা করি আমাদের বারবিকিউ পার্টিটা একটু সুন্দর হবে, জিনিসটা এটাই। সো এখন যাই, আর সময় বাজে প্রায় 8টা। হোয়াটসঅ্যাপ ব্রাদার ভালো না, চিল করতে এসে পুরাই ফেসে গেছি। কি করার, তোমাদের জন্য তোমাদের চিল হচ্ছে, বাট আমি কি করতেছি আমি বুঝতেছি না। আমি অনেক কষ্ট করছি। আমি না না, 2-3 বার ধরে বাজারে গেলাম। এখন কি তোমাদের কি হয়েছে বারবিকিউ? হ্যাঁ, অবশ্যই শেষ হয়েছে, এখন খাওয়ার পালা। দেখা যাক, আমার অবস্থা তো এই দেখতেছেন না পুরো মুখ। মেনুতে কি কি দইটা ইউজ করছো আসলে এগুলো? আমরা হ্যাঁ, অনেক কিছুই ইউজ করছি। বারবিকিউ মশলা, দই আছে বিভিন্ন ধরনের। দইটা কিন্তু টক দই। হ্যাঁ, টক সাদা গোলমরিচটা ইউজ করছি, ওটা বলে দাও। ও সাদা গোল মরিচ তো মরিচে, সাদা গোলমরিচ হোক, লাল গোলমরিচ হোক, একটা হইলে হবে। পাওয়ারটা একটু বেশি, এটা আর কি পাওয়ার বেশি, ব্যাপারটা বুঝতে হবে তোমার মতো মানুষদের জন্য ওইটা। না না না, এমনি অবস্থা গরমে শেষ। আচ্ছা ঠিক আছে। তো এন্ড আমাদের বারবিকিউ কিন্তু অলরেডি ডান, আপনাদের সিনেমাটিক শটে দেখাইছি। তো এখন ও এগুলো ভিজেতেছে, মানে এগুলো পানি ঢালতেছি। পানি ঢালতেছো, ঢেলে দাও। সফলতার মাঝে পানি ঢালতেছি। এই আগুন জ্বলবে বুকে। তোমরা আমার সাথকে তোমরা মানে শেষ করে দিছো। সমস্যা নেই, যাদের 2-3টা বিল্ডিং থাকে তাদের কিছুই হয় না। কি কার 2-3টা বিল্ডিং? তো তোমাদের 2টা বিল্ডিং আছে, এগুলোকে জানে গাইজরা তো জানে না আসলে তুমি যে কতটা বড়। কেমন খেলেন বলেন? খুবই মজার ছিল বারবিকিউ পার্টিটা। এখন টাল লাগতেছে একটু একটু। বারবিকিউ খেলে বুঝি মানুষ টাল হয়ে যায়? এই ফার্স্ট টাইম দেখি। না না, এটা ওইভাবে টাল হয় না। আপনার কি অবস্থা ভাই?
কেমন ছিল? না খেতে পারলাম আপনি তো পুরো টায়ার্ড দেখেই বোঝা যায়। টায়ার্ডের কারণে খেতে পারলাম না। বারবিকিউ তো একটু ঝামেলা ছিল, হাঁস পার্টিতে তেমন একটা ঝামেলা ফিল করি নাই, কিন্তু বারবিকিউটাতে একটা ঝামেলা ফিল করছি। আর হাঁস পার্টিটা কিন্তু আমাদের বেস্ট, সব কষ্ট কিন্তু আমি বেশিরভাগ করছি, আর আমি আর সাকিব বেশিরভাগ করছি, কিন্তু এরা অযথা ক্রেডিট নেয়, ভালো লাগে না। তো একটা মিউজিক হয়ে যাক, মিউজিক। তো এখন সবাই চলে যাবে যে যার বাসায়। এখন প্রায় 9:30টার কাছাকাছি, 9:30 এখনো বাজে নাই, 9:15 মতো। তো বাসায় চলে যাব, ব্লগ কালকে হয়তো শ্যুট নিব। One eternity later. হোয়াটসঅ্যাপ গাইজ, গুড মর্নিং। এখন বাজে সকাল 8:30, আর ঘুম থেকে উঠছিলাম 6:50-এর দিকে, মানে প্রাইভেট ছিল। তো এখন একটু বাইরে আছি। তো এদিকে আসে, এই ম্যান এদিকে আসেন। তো এখন আপনি কি আমাদেরকে নাচতে করাবেন? তাহলে আমরা একটু বাইরে যেতে পারি। না, কালকে তো ওইখানে অনেকগুলো দিয়ে দিছি টাকা, আজকে তেমন নাই, তোমাদের সবাই করাবার মতো না, আমার নিজেরও করবার নাই। কালকে আপনার টাকাটা তো আমরা দিছি, আপনি তো দেন নাই, আসলে এটা কি সবাই বলেন এসব? সবাই জানে। আমি মনে হয় 1800 টাকা খরচ হয়েছে, 1800 টাকার মধ্যে 1000 টাকা আমার। এগুলো সব মিথ্যা কথা, এগুলো কেউ কানে দেবেন না, কাট করো। তো এখন নাস্তা খেতে চলে আসলাম, সকালের নাস্তা। হ্যাঁ, একটা সেলফি নিই, সেলফিতে লেন্সের দিকে তাকাবে, সেলফি। থ্যাংক ইউ। হ্যালো, এটা কি সীতারানী বলতেছে? হ্যাঁ, এখানে কি বিভিন্ন অসুখ বিসুখের চিকিৎসা হয়? হ্যাঁ, কি সমস্যা? কি সমস্যা আপনি বুঝতে পারতেছেন না? কি সমস্যার জন্য আপনাকে কল দিচ্ছি? আচ্ছা, আমি কি করবো এবার? তো কেসে লাগা মেরা মজাক। তো তুমি এখন কাকে কল দিছো বলো? আমি মনে হয় সীতারানীকে কল দিছি। আর ওই দিনের মেয়ে বুঝছি। যে সীতারানী, ওই কি বলে এটা, কবিরাজ। এর পুরো ক্রেডিট হচ্ছে সাকিবের। ও দেখে তো সীতারানী, যাক ও ভাবে যে আমাদের ব্লগে একটা। আমি বলি, আমি মনে করছিলাম তুমি তোমার মেয়ের সাথে অনেকদিন কথা বলো না, তাই তোমার সাথে কথা বলাই দিচ্ছি। সীতারানী হচ্ছে হিন্দু আর আমি হলাম মুসলমান, ও কেমনে আমার মেয়ে হয় তুমি বুঝো না? আরে মিয়া, আপনার দ্বারা প্র্যাঙ্ক কল জীবনে হইব না। হ্যাঁ, আপনি দেন, আপনি করেন, আপনি প্র্যাঙ্ক করেন, আপনি প্র্যাঙ্ক করেন। না, আমি আসলে সবাইকে প্র্যাঙ্ক কল করি না। কেন হয়? এটা আমাদের একটা লেভেল আছে ব্রো, তুমি কাকে প্র্যাঙ্ক করো? কি সীতারানী কি লেভেল নাই? সীতারানী কি আসতে পারো, লেভেল নাই? এটা হচ্ছে মগরাজ কবিরাজ, মানে এদেরকে আমরা প্র্যাঙ্ক কল করি না। সাকিবে করতে পারবে ভালো, কিন্তু উনি তো না, আমার লেভেল তো নাই। ফুটেজ সবগুলো তোমার, তো কাহিনী হচ্ছে তোমার ভিতর, আমাদের ভিতর কিছুই নেই। এখানে পরবর্তীতে এটা নিয়ে আরেকটা ব্লগ হবে, এটা নিয়ে আরেকটা। হ্যাঁ, আপনারা যদি মগরাজ কবিরাজদের প্র্যাঙ্ক কল নিয়ে ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেন। ফাদ প্র্যাঙ্ক কল করবি না, আর টপিক না, আর तुम लोग तो मुझे आज का आवाज दे दिया, आप সমস্যা क्या करेंगे? না, আমরা কি সমস্যা দিয়ে বলবো ওই টপিকগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিই। So that's it guys, thank you so much for watching this vlog. If you guys like this video, please do like, comment, share and subscribe করে দিবেন। আসলে ডেইলি লাইফ ব্লগগুলো মেক করা একটু কষ্টে, আজকে প্রায় 3 দিনে এসে এন্ডিং শটটা দিচ্ছি, বেশি কোনো কাজ থাকে না, যার কারণে ব্লগও করা হয় না। আর এই ব্লগের শ্যুটটা আমি তেমন বেশি নিতে পারি নাই, তো জানি যে ব্লগটা একটু শর্ট হবে, তবু এটা একটু মানায় নেন। অ্যান্ড নেক্সট ব্লগ আরও বড় করে করার ট্রাই করবো। তো এটাই, সাবস্ক্রাইবটা করে দিয়েন। টাটা, খোদা হাফেজ, পিচ, লাভ ইউ।